কাট দিয়ে যাবো আমি। আসসালামু আলাইকুম। ভাইয়ের নামটা কি ভাইয়ের? লোকমান। লোকমান হোসেন ভাইয়ের নাম। কয়টা গাবি আছে ভাই আপনার? দোয়া হয় 5টা, বুক না এটাতে 6টা। ও আচ্ছা, 6টা না। এভারেজ দুধ কত আসে ভাই? এভারেজ দুধ মনে করি 1 মণ। এভারেজ এক একটা গাবি থেকে কত আসে? হয় এক একটা গাভীর থেকে আসে যেটা যেমন খিলালে ভাই হয়, এটার থেকে 8 মণ করে হতো, এখন ওই খাওয়া নেই। ও এইটা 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 হ্যাঁ, এইটা এটা যেটা কাজ আপনি এটাই ভ্যাকসিন দিবেন, সেটা সবচেয়ে বড় গাবি। হ্যাঁ, আচ্ছা 8 মণ 22 কেজি 22 কেজি পর্যন্ত আসছে। আমি 2 তারপর বলে এখন আপনার হাতে দাম আছে, দেখা যাক ইনশাআল্লাহ, আল্লাহ পাক কি দেয়। আচ্ছা ভ্যাকসিন দিয়ে বলে ঘাস খিলা হবে না, আমার যত লোক আপনার স্যার আপনি না ভ্যাকসিন দিয়ে যে খাওয়া দেন দাও। আমি যে কটা বীজ দিছি আপনার তো দাঁড়িয়ে থেকে বীজ দিছি নাকি? হ্যাঁ, ওখানেই বান্ধা দেখছি। আল্লাহর মত হয়েছে কি? হয়েছে 3টাই হয়েছে ইনশাআল্লাহ। কয়টা হয়েছে ভাই? 3টা আমি দিয়েছি দাঁড়িয়ে থেকে ওখানে। হ্যাঁ, বাচ্চা প্রেগনেন্ট তো হয়ে গেছে, গাভিন হয়ে গেছে আল্লাহর রহমতে। জি, এটা কোনো কথা নাই জি বাঁধে রাখতে হবে এই খাওয়া বন্ধ, কোনো খাওয়া বন্ধ নাই, ট্যাঙ্কে থোকা কথা সখন কোনো কিছু করার দরকার নেই। পানি রেডি ভাই? এ পানি হয়েছে নাহলে রিবন তো এটা দুষ না কেন ঘটনা আছে কি দুলে পর একটা সমস্যা হবে কি সময় পেশাব করে পারবো না, আর দুবা গেলে পেশাব করবি। সর্বমোট কয়টা আছে ভাই বললেন? সব সর্বমিডল আপনার সেটে খামারে কয়টা আছে? কয়টা আছে মোট সর্বমোট? সব কিছু 14টা, মোট 14টা, সব ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। আমার ওই ইউটিউব চ্যানেল আছে তো, ইউটিউব চ্যানেল